আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে ভুড়ি ভুনা রেসিপিটি শেয়ার করব। এটা কিন্তু খুবই মজার একটি খাবার। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নিন কিভাবে এই মজাদার ভুড়ি ভুনাটা করতে হবে। আজ আমি ফ্রোজেন ভুড়ি ব্যবহার করছি, আর এটা পরিষ্কার করা এবং টুকরো করে কাটা আছে। তারপরও আমি এটাকে আবারও পরিষ্কার করে নিব। এই জন্য আমি একটা কড়াইতে ভুড়ি নিয়েছি। এখানে প্রায় 2 কেজির মতো ভুড়ি আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ আর 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। তারপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিচ্ছি, প্রায় 4 কাপের মতো। এখন সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার চুলাটাকে অন করে ভুড়িটাকে 10 থেকে 15 মিনিট হাই হিটে জাল করব। এভাবে হাই হিটে জাল করে নিলে ভুড়িতে কোনো ময়লা থাকলে পানির সঙ্গে সেটা ভেসে যাবে। সেই সঙ্গে এক্সট্রা যে চর্বি সেটাও আলাদা হয়ে যাবে। 15 মিনিট পরে পানি থেকে ভুড়িগুলো সেকে এভাবে তুলে দিচ্ছি। তারপরেই ভুড়িটাকে গরম পানি দিয়ে আরও 2-3 বার কষলে ধুয়ে নিতে হবে। ভুড়িটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা কড়াইতে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আস্ত জিরা আর 1/2 চা চামচ গরম মশলার গুঁড়ি। তারপর এর মধ্যে আস্ত গরম মশলা নিয়েছি 5-6টা সবুজ এলাচ, 2-3 টুকরা দারুচিনি আর 2টা তেজপাতা। সবশেষে দিয়ে দিচ্ছি 1/2 কাপ তেল। প্রথমে পেঁয়াজের সাথে মশলাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপর ভুড়ির সাথে ভালো করে কষলিয়ে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন আমি হাতের মশলাটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটা অন করে দিব। চুলার আজকে মিডিয়াম হাই হিটে রেখে এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিব। প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে 1/3 কাপ পানি দিয়ে দিব, যাতে পেঁয়াজটা ঠিকমতো গলে যায়। এখন চুলার আজকে লো করে দিচ্ছি আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার চুলার আজকে মিডিয়াম হাই হিটে রেখে এটাকে অনবরত নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আমি এই ভুড়িটাকে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠছে। আর এই ভুড়িটা ভালো মতো কষিয়ে নিতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। এরই মাঝে আমার ভুড়িটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে গরম পানি অ্যাড করব। আমি এখানে 3 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। আসলে ভুড়িটা সিদ্ধ হওয়ার জন্য আপনাদের যতটা পানির প্রয়োজন ততটা পানি ব্যবহার করবেন। তবে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করবেন না। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে সিদ্ধ করে নিব। ভুড়িটা সিদ্ধ হতে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগতে পারে। আমি ভুড়িটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তবে মাঝে মাঝে 2-1 বার ঢাকনা তুলে নেড়ে দিব। ফিরে এলাম 1 ঘন্টা পর। এরই মাঝে ভুড়িটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি ভুড়িটাকে আরও 5 মিনিট কষিয়ে নিব। আপনারা যদি ভাজা ভুড়ি পছন্দ করেন তাহলে এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেবেন। যেহেতু আমি আজ ভুড়িটা ভুনা করব, তাই এর মধ্যে 1/3 কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর নেড়েচেড়ে পানির সঙ্গে ভুড়িটাকে মিশে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। 2-3 মিনিট পর জাল করে নেওয়ার পর যখন ভুড়িতে বলক আসবে তখন দিয়ে দিব 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ি। তারপর দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়ি আর দিয়ে দিব 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ি। এখন নেড়েচেড়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর একদম লো হিটে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। এখন ভুড়িটাকে পরিবেশন করব। এখন এই গরম গরম ভুড়ি ভুনাটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।